কি করবো এবার একটু কোন নন রিটার্নের এটা খুলে হাই প্রেসারে লাগাবেন। নন রিটার্নটা খুলে হাই প্রেসারে লাগামো। হ্যাঁ এই যেটা হ্যাঁ এটা এখন লাগানো আছে ডাইরেক্ট লাইন টাইনে হাই প্রেসারে দিয়ে দেবো না। ওকে হ্যাঁ আর মোটরের ইন লাইনটা হ্যাঁ এনে সোলারের ইনে দিবেন, সোলারের ইনে দিবেন। সোলারের আউট লাইনটা এনে মোটরের ইনে দিবেন, মোটরে ইনে দিব। ঠিক আছে। আর মোটরের আউটপুটটা এনে মেমব্রেনের ইনে দিবেন। ইনে দিব, বুঝতে পারছি। আচ্ছা এখন এই যে এটা আছে কোন জায়গাতে আইছে? এটা নেটের থেকে আইছে না? এটা আইছে নেটের থেকে। নেটের থেকে, নেটের এই লাইনটা ডাইরেক্ট আগে ইয়াতে ঢুকবো, সোলারে সোলারটা ঢুকবো, সোলারের ইনে ঢুকবো, সোলারের ইনে সোলারের আউট লাইনটা আউটটা আবার আইছে মোটরে ঢুকবো। মোটরে ঢুকবো। হ্যাঁ আর মোটর আউট লাইনটা এসে ডাইরেক্ট মেমব্রেনে ঢুকবো। হ্যাঁ আর এই হাই প্রেসার লাইনটা কই কইছিলেন? হাই প্রেসার লাইনটা হলো মেমব্রেনের নন রিটার্নের আউটপুটটা আউটপুটটা এসে হাই প্রেসারে ঢুকবো, বুঝতে পারছি। নন রিটার্নের সাইডটা কি। আর এটা বাদ তাহলে খুলে। আর হাই প্রেসার লাইনটা জানেন কিভাবে? ওইটা আমি না জানলে আমার লোক জানে, সমস্যা নেই। এটা ভিডিও করলাম যাতে ওই বুঝতে পারে, এই কারণে আমার মনে থাকবে, বুঝছেন।